والمرسلين، خصوصا على سيدهم وأفضالهم نبيين خاتم النبيين. أما بعد فيا أيها الغافلون رحمنا ورحمكم الله. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا بطانة من دونكم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن هذه القلوب تزدو كما يزدو الحديد إذا أصابه الماء. قالوا: وما جلاه يا رسول الله؟ قال: كثرة ذكر الموت وتلاوة القرآن. وقال الله تعالى في آية أخرى: أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. عن سعد بن سعد رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن العبد لا يعمل عمل أهل النار وأنه من أهل الجنة، وإنما العمل أهل الجنة وأنه من أهل النار، إنما العمل بالخواتيم. إن الله وملائكته يصلون على النبي: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وعلى آل سيدنا. তোর মোস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যাই, ওদের সাথে মেষ চরণে ময়দানে ভয় নাই। আল্লাহুম্মা সাল্লি আলা বাবা লাবনের ছায়ায় মোরা, বাবা লাবনের ছায়ায় মোরা বসব সবাই ঘিরে, খরমা পাতার তাজ বানাই পড়িয়ে দেব শিরে। তোর মোস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যাই, খেতে দেব খেজুর মেথি কোদা যদি পাই, তুম বার দুধ পাতার ঠোঙায় দেব পিপাসাই। তোর মোস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যাই। আল্লাহুম্মা
معاك سل على ساری دولت خدا کی مدینے میں گئے تاج تارے زمانہ مدینے میں ہے چلے بولو نا سبحان اللہ ساری دولت خدا کی مدینے میں گئے تاج تارے زمانہ مدینے میں ہے جن کے خاطر بنائے گئے دو جہاں آپ تابِ زمانہ مدینے میں ہے اللہم صلِ علی باطل نے جب جب بدلی ہے تیور آیا ہے تب تب میری جوباں پر باطل نے جب جب بدلی ہے تیور آیا ہے تب تب میری جوباں پر نعرہ تکبیر اللہ اکبر نعرہ تکبیر اللہ اکبر نعرہ تکبیر اللہ اکبر نعرہ تکبیر اللہ اکبر پیارے نبی نے جینا سکھایا بخودا انسان ہم کو بنایا پیارے نبی نے جینا سکھایا بخودا انسان ہم کو بنایا پہنایا پہنایا اخلاق ایمان کا جیور نعرہ تکبیر اللہ اکبر نعرہ تکبیر اللہ اکبر نعرہ تکبیر اللہ اکبر خود بھی جیو جی نے تو سبھی کو عیسیٰ نہ پہنچاؤ خود سے کسی کو خود بھی جیو جی نے تو سبھی کو عیسیٰ نہ پہنچاؤ خود سے کسی کو اسلام کا ایک در سے منور نعرہ تکبیر اللہ اکبر نعرہ تکبیر اللہ اکبر نعرہ تکبیر اللہ اکبر میزان پہ آقا ہم کو بچانا دامن میں اپنے ہم کو چھپانا چھوڑے ہوئے نا سبحان اللہ نعرہ تکبیر میزان پہ آقا ہم کو بچانا دامن میں اپنے ہم کو چھپانا اتنا کرم کر رو جائے محشر نعرہ تکبیر اللہ اکبر نعرہ تکبیر اللہ اکبر نعرہ تکبیر اللہ اکبر اللہم صلی علی شکلِ بلن صلی اللہ علیہ وسلم نحمده ونصلی علی رسولہ الكریم اما بعد اپستیتا مرشم کے بوشی تھا کا دندار ایمان دار اللہ والا امار مروب بھی چاچے جانے را جبو بھائی را قدار انٹالے دھرمی کا پردن شینہ امار اما جانو بھنے را ما شمانی تو آمنٹری تو علماء اکرام بیشیشی تو اگرام مسجد جو کو امام صاحب معجن صاحب و امار کمیٹی صاحبان بھائی را اللہ پاک رب العالمین دربارے
লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মতো গুনাহগার খাতাকার সিয়াকার নাচিস বান্দা বান্দিগুলোকে এই রজবের চাঁদে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মতো গুনাহগারকে মহাব্বত করে ভালোবেসে প্যার করে জান্নাতের টুকরার মধ্যে বসিয়ে রেখেছেন। সকলে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। শান্তির দূত, সাম্যবাদের সদাচারী প্রফেট হযরত মুহাম্মদ মুস্তফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার মোবারকে কোটি কোটি দরুদ ও সালাম, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কোটি কোটি দরুদ ও সালাম, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা উপস্থিত হয়েছি যে জান্নাতের টুকরার মধ্যে, সর্বপ্রথমে আমার যুবক ভাইদেরকে একটা সুসংবাদ দেব। মুস্তফা জানে রহমান বিশ্ব নবী হায়াতুন নবী নূর নবী জনাবে মুহাম্মদ মুস্তফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দয়ার নবী যদি ইচ্ছা করেন রুহানি হালাতে আপনাদের এই গ্রামে এই মজলিসে হাজির হতে পারেন। জোরে বলে এখন বলে আমার রাসূল যদি এই মাহফিলে এই জান্নাতের টুকরার মধ্যে আমাদের মতো গোনাগার খাতা কাজিয়াগার উম্মতের বীজখানে যদি রসুল চলে আসে আল্লাহ আমাদের দিনটাকে পরিবর্তন করে দেবে। জোরে বলুন না সুবহান মুস্তফা জানে রহমত বিশ্ব নবী হায়াতুন নবী নূর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক জামানে মসজিদে নববী শরীফে তার সাহাবাদেরকে সঙ্গে করে নিয়ে আমার রাসূল জানালেন ইন্না লিল্লাহিল মালায়েকাতান, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা সাইয়াহিনা ফিল আরদ এই জমিনের উপরে বিচরণ করে ওয়ায়ুবাল্লিগুনি মিন উম্মতি সালামা, আর রাসূলুল্লাহর মুহাব্বতের উম্মতেরাও মুহাব্বতের পাগলেরাও যখন মন নিগ্রানত শরীফটা পড়ে এখানে যে ফেরেশতাগুলো আছে ওই ফেরেশতাগুলো আমাদের দরুদ শরীফটাকে ক্যাচ করে নিয়ে ধরে নিয়ে আমি রাসূলুল্লাহ আমার মাজার মোবারকে পৌঁছে দেয়। জোরে বলে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার বিশ্ব নবী হায়াতুন নবী না মৃত নবী, আমার রাসূল হচ্ছেন হায়াতুন নবী। জোরে বলেন সুবহানাল্লাহ, এই চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যারা বলছেন আমার রাসূল নাকি মরে গেছে, আমি তাদেরকে বলতে চাই আপনারা ফিরে আসুন আবার কালেমা পড়ে পুনরায় মুসলমান হন। আমা ভাই জানেরা ও নবী বগের উম্মত উম্মতিরা গা ও যুবকেরা আমার আপনা নবী দয়া নবী গি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ গা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত কি কত মহব্বত করে উম্মত কি কত ভালোবাসে ও যুবকেরা ও নবী বগের উম্মত উম্মতিরা বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফে বসে বসে অজানলে ঝজ্জর ঝজ্জর করে কাঁদে ও যুবকেরা বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাঁদে আল্লাহ রাসূলের মহব্বতে সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করে গে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আপনি এমন ভাবে জজ্জর করে কেন কাঁদে ও যুবকেরা ও নবী বগির উম্মত উম্মতিরা বিশ্ব নবী রাসূলুল্লাহ জানিয়ে দিলেন ও বাবা আবু বকর আমি রাসূলুল্লাহ আমার উম্মতকে বড় প্যার করি আমার উম্মতকে বড় ভালোবাসি না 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 আমার উম্মত জাহান্নামে যাবে আমি রাসূলুল্লাহ এটা কখনো সহ্য করতে পারি না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার রাসূল কাঁদছেন আর বলছে যে আমার উম্মত জাহান্নামে যাবে আমি রাসূল কখনো সহ্য করতে পারি না।
তাহলে আজকে রসুল আজ থেকে 1500 বছর আগে এই দুনিয়া থেকে পর্দা নিয়েছেন সেই বিশ্ব নবী রসুলুল্লাহ আজও মদিনা শরীফের ভিতরে অর্থাৎ সবুজ গম্বুজের নিচে রওদা আক্তাসে আমার রসুল রব্বি হাবলি ইয়া উম্মতি আমার উম্মতি আমার উম্মতির কি হবে বলে কাঁদছেন জোরে বলবেন না আজকে সেই রসুলুল্লাহর উম্মত হয়ে সেই বিশ্ব নবীর উম্মত হয়ে নারী হোক আর পুরুষ হোক রসুলুল্লাহর জন্য আমাদের করণীয় কি আমাদের করণীয়টা কি কারণ দুনিয়ার কবিরে যখন জলসা হচ্ছে আমার যুবকেরা মনে করছে আমার মুরব্বী মনে করছে আমার মায়েরা মনে করছে যে আমরা এমনি এমনি বসে আছি আল্লাহ আমাদের দিকে দেখছে না তাকাচ্ছে না আল্লাহ পাক আমাদের ভালোবাসে না মহব্বত করে না কিন্তু আমার ভাইরেরা সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত বঙ্গের খ্যাতনামা বক্তাদের নিয়ে এসেছে অনেক যুবক ছেলের মনে প্রাণে বলছেন ইস বক্তাদের যেটা চেয়েছিলাম সেটা পেলাম না মনটা ভরাতে পারলো না কিন্তু তুমি কি জানো বক্তা তোমার কি মন ভরাবে আল্লাহ তোমাকে মন ভরিয়ে দেবে জোরে বলুন না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি মনে করছেন যে বক্তা আমাদের মন ভরাবে আর আমি বলছি বক্তা মন ভরাবে কি না ভরাবে ওটা কোনো বড় বিষয় নয় আপনি আল্লাহ আপনার মনটা কতটা ভরিয়ে দেবে এই আয়াতের মাধ্যমে আপনি জেনে যাবেন এই আয়াতের মাধ্যম দিয়ে আমার যুবকেরা একটু সিনার মধ্যে গাঁথেন আল্লাহ কোরআনে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ আল্লাহ পাক কোরআনে বলছে ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ নিশ্চয় আমি আল্লাহ আমার বান্দা বান্দিদের দিকে সতর্ক দৃষ্টি রাখি জোরে বলেন সুবহানাল্লাহ জোরে বলবেন না সুবহানাল্লাহ সতর্ক দৃষ্টি রাখি যেমন বাপ যেমন সন্তানের দিকে তাকায় স্বামী যেমন স্ত্রীর দিকে তাকায় স্ত্রী যেমন স্বামীর দিকে তাকায় তাফসীর কারকরা আল মিরসাদের ব্যাখ্যা করতে গিয়ে বলছে একটা শিকারি যখন শিকার করে আপনারা বলেন তো দেখি ওই শিকারিটা সঙ্গে সঙ্গে শিকার ধরে না তার দিকে তাকিয়ে থাকে এই কথা বলেন না তার দিকে তাকিয়ে থাকে আমার যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা গা আল মিরসা ব্যাখ্যা করতে গিয়ে ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা তাফসীর কারকরা আল মিরসাদের ব্যাখ্যা করতে গিয়ে বলে একটা শিকারী যেমন শিকারের দিকে তাকিয়ে থাকে ও যুবকেরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিদের দিকে গে কোটি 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 গুণ বেশি আল্লাহ পাক তার বান্দা বান্দিদের দিকে তাকিয়ে থাকে ও আমার যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা গা আমার আপনার নবী দয়া নবী জালাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ গা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে গে নববী শরীফে পাশে আমার দয়ার নবী হুজরা মুবারাকে শুয়ে আছেন ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা আমার দয়ার নবী বড় অসুস্থ হয়ে গেছে আমার দয়ার নবী উঠতে পারে না গা চলতে পারে না ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে জিব্রাইলকে বললেন ও জিব্রাইল চলে যাও আমার খাবিবুল্লাহকে গে আমি আল্লাহ এত মহব্বত করি এত ভালোবাসি এত প্যার করি না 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 গা আরশে আজিমে লা ইলাহা ইল্লাল্লাহ গা আর বাম দিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমি আল্লাহ তার সঙ্গে সাক্ষাৎ করতে চাই ও জিব্রাইল চলে যাও আমার কাবিবুল্লাহকে গে আমি আল্লাহ আমার কাছে নিয়ে যাও ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে অসুস্থ হালাতে আছে ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম আমার রাসূলুল্লাহর কাছে এসে গে সালাম দিলেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ يا
ইয়া রাসূলুল্লাহ গা ইয়া হাবিবুল্লাহ আমি জিব্রাইল আপনার কাছে এসেছি কিন্তু ইয়া রাসূলুল্লাহ এমন একজন ফেরেশতাকে সঙ্গে করে নিয়ে এসেছি এই ফেরেশতাকে আপনি পশ্চিমকালে আপনার সঙ্গে সাক্ষাৎ ভাই নাও ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবুল্লাহ বলুন সেই ফেরেশতাকে আমি জিব্রাইল সঙ্গে করে নিয়ে এসেছি ও যুবকেরা ও নবী বাগের উম্মত উম্মতিরা আমার আপনার নবী দয়ার নবী জালাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বুঝতে পেরে গেলেন না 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 জিব্রাইলের সঙ্গে যে ফেরেশতা এসেছে ওই ফেরেশতা অন্য কেউ নয় ওই ফেরেশতাটা হচ্ছে মালাকুল মউত ও যুবকেরা ও নবী বাগের উম্মত উম্মতিরা আমার আপনার নবী দয়ার নবী জালাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জিব্রাইলকে সামনে রেখে আমার দয়ার নবী গিয়ে বাচ্চা ছেলেদের মতো টুকরে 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 কাঁদে ও যুবকেরা কে কাঁদে কে কাঁদে গে আমার দয়ার নবী কাঁদে ও যুবকেরা বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এত কান্না কাঁদে জিব্রাইল জিজ্ঞাসা করে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবুল্লাহ বলুন আপনি এমন ভাবে জ্বর করে কেন কাঁদেন আমার দয়ার নবী জিব্রাইলকে বললেন ও জিব্রাইল না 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 আমি জানতে পেরে গেছি এই দুনিয়া থেকে আমার পর্দা নিতে হবে কিন্তু না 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 আমি যে চলে যাব গো আমার উম্মত উম্মতিদের অবস্থাটা কি হবে আমি রসুল যখন থাকবো না আমার উম্মত উম্মতিদের কে দেখবে আমি রসুল যখন দুনিয়া থেকে পর্দা নেব আমার উম্মত উম্মতিকে কে দেখবে ও যুবকেরা আমাদের মতো গুনাহগার উম্মত উম্মতিদের কথা চিন্তা করে রসুলুল্লাহ অজয় নয়নে যখন কাঁদছে গে আমার আল্লাহ আসমানে সহ্য করতে পারে না ও যুবকেরা ও নবী বাগের উম্মত উম্মতিরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে জানিয়ে দিলেন ও জিব্রাইল চলে যাও চলে যাও চলে যাও আমার হাবিবুল্লাহকে জানিয়ে দাও আমার হাবিবুল্লাহ যখন দুনিয়া থেকে পর্দা নেবে গে আমার হাবিবুল্লাহর উম্মত উম্মতিদের দেখভালের দায়িত্বটা আমি আল্লাহ স্বয়ং নিজে নিয়ে নিলাম আমার বিশ্ব নবীকে আল্লাহ বলছে হাবি চিন্তা করবেন না আপনি আপনি চলে যাবেন আপনি পর্দা নেবেন কিন্তু এ সকল উম্মত উম্মতি আমার বান্দা বান্দিদের আপনার উম্মত উম্মতিদের দেখভালের দায়িত্ব জামিনদার আমি আল্লাহ নিজে হয়ে গেলাম জোরে বলে আর সেই আল্লাহ বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 40 বছর বয়সে নবুয়াত পেলেন এই যে আবু জেহেল বিশ্ব নবীকে আল আমিন উপাধি দিল আজকে সেই আবু জেহেল আমার দয়ার নবী মুস্তাফা জানে রহমান যখন তিনি 40 বছর বয়স হলো সেই সময় যখন বিশ্ব নবী রাসূলুল্লাহ নির্জনে গিয়ে আল্লাহ পাকের ইবাদত বন্দেগি করার ইচ্ছা হলো আমার রাসূল খাদিজাকে বলছে খাদিজা আমি কিন্তু একা একা থাকতে চাই কারণ আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগি জিকির আজকার করতে চাই ওই সময় খাদিজা বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবুল্লাহ গুদুর আমি আপনাকে ধরে রাখবো না আপনার যেখানে ইচ্ছা আপনি সেখানে যাবেন নির্জনে আল্লাহ আল্লাহ জিকির করবেন কারণ আল্লাহ বলছে মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই জোরে বলে জোরে বলা যাবে না এই কারোর অসুবিধা হচ্ছে আমার বক্তব্য কারোর অসুবিধা হচ্ছে ভাই 8-9 ঘন্টা জার্নি করে এসেছি পেটে কিন্তু কিছু পড়িনি আপনাদের মুখের দিকে চেয়ে আমার এই আমুল ভাই আমার সাবির ভাই বার বার করে ফোন করছে ভাইজান কোথায় আছেন গাড়ি 100-150 পিক আপে এসছে আসার পরে আপনাদের কাছে উঠে গিয়েছি পেটে কিন্তু এখনো কিছু পড়েনি কিন্তু আমার ভাইরা আমার বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার নবী মুস্তাফা 1 মাস ধরে পেটে পাথর বেঁধেছিলেন কাদের জন্য আমাদের মতো গুনাহগার উম্মত উম্মতিদের জন্য জোরে বলে যে রাসূল আমাদের রাস্তা যে রাসূল আমাদের জান্নাতি রাস্তা দেখিয়ে গেছে
কিসের রাস্তা দেখিয়ে গেছেন? জান্নাতি রাস্তা দেখিয়ে গেছেন। এ চিন্তা করে হাদিস খোলেন, বুখারী খোলেন, মুসলিম খোলেন, আবু দাউদ শরীফ খোলেন, তিরমিজি শরীফ খোলেন, নাসাই শরীফ খোলেন, ইবনে মাজা খোলেন, বিশ্বনবী রাসূলুল্লাহ, যেখানে যেখানে আল্লাহর নাম সেখানে রাসূলুল্লাহর নাম, আর যেখানে আল্লাহর নাম সেখানে রাসূলুল্লাহর উম্মতের নাম। জোরে বলে, জোরে বলবেন না ভাই, তকবীরের আওয়াজ তোলেন তো দেখি, নারে তকবীর, নারে তকবীর। ভাই বিগত কদিন আগে একটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল একজন বোন যার নাম হলো মুস্কান, এই আপনারা দেখেছেন তো। এখন যুবকদের হাতে হাতে মোবাইল, কি বুঝলেন, যুবকদের হাতে হাতে মোবাইল। এ আমার যে বোনটা কন্যাটাকে জামিরে হেজাব আর বোরখা পরে যে বোনটা নিজের ইউনিভার্সিটিতে ঢোকার জন্য, কলেজে ঢোকার জন্য সে যখন স্কুটি গাড়িটা নিয়ে যখন কলেজের পার্কিংয়ে পার্ক করলো, করার পরে ওই বোনটা যখন আস্তে আস্তে কলেজের মধ্যে ঢুকবে, কিছু নরপশু জয় ইসলামের নারা দিয়ে তাকে আটকানোর চেষ্টা করেছিল। কিন্তু যুবক, এ মায়েরা বোনেরা, একটা বারের জন্য তোমাদের বলে যায়, তোমার পীরের আওলাদ বলে যায়, যে দিলের মধ্যে কোরআন থাকবে, যে দিলের মধ্যে রাসূলুল্লাহর মহব্বত থাকবে, যে দিলের মধ্যে খাওফে ইলাহি থাকবে দুনিয়ার জমিনে, ওই ওই ব্যক্তির প্রতি যদি কোনো মানুষ খারাপ কাজ করতে আসে, অর্থাৎ তাকে জলিল করতে আসে, তাকে খাতায় ফেলতে আসে, আমার আল্লাহ তাকে গাইবি মাদাত দিয়ে ওই মুস্কানের জবান থেকে বার করে দিয়েছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আল্লাহু আকবারের ধ্বনিতে ওই সকল নর পশুগুলো ছাই ছুট হয়ে গিয়েছিল। জোরে বলে, জোরে বলা যাবে না ভাই? আমার যুবক ছেলেদেরকে বলবো, তোমাদের গলার আওয়াজ, এক মহিলা যদি পুরো বিশ্বটাকে, অল ওভার কান্ট্রিটাকে কাটাতে পারে, তাহলে তোমরা তো যুবক, কিন্তু মা কোরআনের মধ্যে আপনাদের ইজ্জত যুবকদের থেকে, মুরব্বীদের থেকে, ছেলেদের থেকে, মেয়েদের বেশি। জোরে বলেন, কারণ কোরআন শরীফের মধ্যে ছেলেদের নামে কোনো সুরা নেই, কোরআন শরীফের মধ্যে ছেলেদের নামে কোনো সুরা নেই, কিন্তু মহিলাদের নামে একটা সুরা আছে, যে সুরাটার নাম হলো সুরাই নিসা। জোরে বলুন না, সুবহানাল্লাহ। সেই মায়েদের ইজ্জত, সেই মায়েদের সম্মান আল্লাহ কত দিয়েছেন। আজকে সেই মায়েরা, আজকে যখন আমার বোন মুস্কান ওই সকল কর্ণাটকের যুবকদের তাড়নায় পড়েছিল, সে তখন হিজাব আর বোরকাটাকে প্রতিষ্ঠিত করার জন্য সে যখন ওদের সঙ্গে লড়াই করলো, আর আমার গ্রামে আমার যুবতী বোনগুলো, আমার মা বোনগুলো, আমাদের পাড়ার মুস্কানগুলো, তাদের অবস্থাটা একটু আপনি দেখেন, তারা যে যার মতো বিপর্দায় ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, বলে চাস্তো ভাইকে জিজ্ঞাসা করছে, চাস্তো ভাই জলসার প্যান্ডেল কিরাম হলো, বলে তুই গিয়ে দেখে আয়। বলে না আমি দেখতে যাব না, তুই বল না আমি এখন শুনবো, আমি একেবারে ওই মিনি মার্কেটে যাব, মেলায় যাব, মেলায়, কি বুঝলেন। তা মেলায় গেলে হবে মা? আপনাকে আল্লাহ কত ইজ্জত দিয়েছেন, কত সম্মান দিয়েছেন আমার ভাইরা। তাই দুনিয়ার জমিনে বিশ্বনবী রাসূলুল্লাহ আমাদের জন্য, অর্থাৎ উম্মতে মুহাম্মাদীদের জন্য, উম্মতে মুহাম্মাদীদের জন্য আমার নবী সারা খুন ক্রন্দন করেছে। যদি বলুন, আমার ভাই জানেরা, ও নবী পাকের উম্মত, উম্মতির আগা আমার আপনার নবী, দয়া নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত, উম্মতির আগা বিশ্ব নবী রাসূলুল্লাহ যখন হুজরা মুবারাকে আছেন, ও যুবকেরা, হযরত জিব্রাইল আলাইহি সালাতু ওয়া সাল্লাম আমার দয়া নবীকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আপনি পর্দা নেবার পরে গে আপনার উম্মত, উম্মতিদের দায়িত্বটা গা আল্লাহ স্বয়ং নিজে নিয়ে নেবে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত, উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ বড় খুশি হয়ে গেলেন। ও যুবকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে দয়া নবী পাকের উপরে আল্লাহ পাক আয়াত নাযিল করে দিলেন, হে নবী আপনি বলুন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি
হুবিবকুম আল্লাহা ওয়া ইগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রাহিম। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত, উম্মতিরা, দুনিয়ার জমিনে লোভ লালসা আমাদেরকে এমন ভাবে গাফিল করে ফেলেছে, দুনিয়ার জমিনে লোভ লালসা আমাদেরকে এমন ভাবে আকৃষ্ট করে ফেলেছে। এই যুবকেরা, বিশ্ব নবী যে কাজ আমাদের করতে বলে গেছে ওই কাজ না করে আমরা সাত দিকে অনেক দূরে সরে গেছি। আমার তো আর নবী যেটাকে নিষেধ করেছে সেই কাজটা আমরা বেশি বেশি করছি। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত, উম্মতিরা, এখনো সময় আছে বাবা, নিজেকে পরিবর্তন করে নাও। ও মা, নিজেকে পরিবর্তন করে নাও, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে গিয়ে পরিষ্কার ভাবে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়ুগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইয়ুগাইয়িরু মা বিআনফুসিহিম। আমার আল্লাহ বলছে যে যা যে কম নিজে পরিবর্তন হওয়ার চেষ্টা করে নাও। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাতি ওই কমকে কখনো জন্য পরিবর্তন ঘটাই না। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত, উম্মতিরা, আমার আপনার নবী দয়ার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী শরীফে গিয়ে ইশার নামাজটা সমাধা করে দিয়ে গিয়ে বিশ্ব নবী রাসূলুল্লাহ নিজের ঘরের মধ্যে চলে গেলেন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত, উম্মতিরা, আজকে আমরা যারা দলবদ্ধভাবে, আমরা যারা একত্রিতভাবে আল্লাহর কোরআন শ্রবণ করার জন্য, একটু দরুদ পড়ার জন্য, হাদিস শোনার জন্য আমার মা বোনেরা বসে আছে গে, আমার যুবকগুলো বসে আছে, আমার মুরব্বীগুলো বসে আছে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত, উম্মতিরা, আমার আপনার নবী দয়ার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুআফতি সাহাবারা, বিশ্ব নবী যখন বাড়িতে চলে গেলেন আল্লাহ রাসূলের সাহাবারা কেউ বাড়িতে চলে গেলেন না। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত, উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা কোল করে গিয়ে কোরআন হাদিসে কথা আলাপ আলোচনা করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর কাছে গিয়ে জিব্রাইলকে পাঠিয়ে দিয়েছে। ও জিব্রাইল, চলে যাও, চলে যাও, আমার হাবিবুল্লাহকে গিয়ে বলো মসজিদে নববী শরীফে গিয়ে, আমার হাবিব যেন মসজিদে নববী শরীফে চলে যায়। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত, উম্মতিরা, বিশ্ব নবী আমার এই কথা শোনার সঙ্গে সঙ্গে মসজিদে নববী শরীফে যখন পৌঁছে গেলেন, ও যুবকেরা, আল্লাহ রাসূলের সাহাবারা রাসূলুল্লাহকে দেখে সকলে যখন চমকে গেল, আল্লাহ রাসূলের সাহাবারা সকলে দাঁড়িয়ে গেল, আল্লাহ রাসূল বলছে ও আমার সাহাবারা, না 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 না, তোমরা দাঁড়াবে না, দাঁড়াবে না, আমি রাসূলুল্লাহ দেখতে পাচ্ছি যেখানে কোরআন এবং হাদিসের কথা আলোচনা হয়, এই জায়গাতে আল্লাহ পাকের অগণিত রহমত বর্ষণ হয়। জোরে বলা যাবে না? একটু মহব্বতে বলবেন না, সুবহানাল্লাহ। না রে দেখবি আমার ভাইরা, তাহলে যে জায়গায় আমরা এসে বসেছি বাবাজি, এই জায়গায় বৃষ্টি হয় দেখেছেন? বৃষ্টি পানি হয় না? আকাশ থেকে যখন আকাশ গর্জন করে, মেঘ হয়, ঝরঝর করে বৃষ্টি পড়ে, তাহলে আপনারা যে এই গ্রামের মানুষ, পাড়ার মানুষ, আমার যুবকগুলো একত্রিত ভয়ে, কুল্লু মুসলিমুন ইখওয়ান, একটা মুসলমান অপর মুসলমানের ভাই, একত্রিতভাবে আমরা যারা জান্নাতের টুকরার মধ্যে বসে আছি, আমাদের উপরে এই পানির মতো, বৃষ্টির মতো রহমত বর্ষণ হচ্ছে। জোরে বলে বলা যাবে না? কিন্তু অনেক মানুষ আছে যারা 10 টাকা, 5 টাকা, 2000 টাকা, 5000 টাকা দিয়ে ব্যাস পাস, 2000 টাকা দিয়ে পাস। কারণ কি? না, দান করতে হবে তাই দিয়েছি, গ্রামের মজলিস, পাড়ার মজলিস, পাড়ার জলসা, এই পাড়ার জলসায় আমরা এসে বসেছি, আমরা বসে থাকবো, হয়তো থাকবো না, কিছু টাকা দিয়ে গেলাম, দায় সারার মতো কিছু পয়সা দিয়ে গেলাম। কিন্তু বিশ্বাস করেন ভাই, আর একটা সুসংবাদ আমার যুবকদের, আমার মা বোনদেরকে আমি রাকিবুল আজিজ বক্তিয়ারি আপনাদেরকে দিতে চাই। আজকে এই গ্রামে সামনে পিছনে ডান দিকে বাদিকে যত কবরবাসীরা কবরে চলে গেছেন, খুদার কসম করে বলছি, আজকে আপনারা যারা এই জান্নাতের টুকরার মধ্যে বসে আছেন, আমার মায়েরা বাপের ভিটা ছেড়ে দিয়ে, বাপের ভিটা ছেড়ে দিয়ে স্বামীর ভিটেই বসবাস করছে,
আর বাপের পিঠে মায়ের কবর দেওয়া আছে, বাপের কবর দেওয়া আছে। আজকে সেই মায়েরা স্বাধীন ঘর করছে, আমি তাদেরকেও বলতে চাই, মা আপনি চিন্তা করবেন না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে এই গ্রামের জলসার জন্য যে সওয়াব আপনাদের উপরে দিচ্ছে, যে নেকি দিচ্ছে, ওই নেকিটাকে আল্লাহ দুটো ভাগে ভাগ করে এক ভাগ তাদের কবরে পৌঁছে দিচ্ছে। যদি বলে এই জোরে বলা যাবে না ভাই, এক ভাগ আল্লাহ পৌঁছে দিচ্ছে আর এক ভাগ আমাদের কাছে আছে। জোরে বলবেন না, আল্লাহ রাসূল বলছেন ইজা মাতাল ইনসানু, যখন মানুষ মৃত্যুবরণ করে, ইনকাতা, মানুষের আমলের কর্মধারাটা বন্ধ হয়ে যায়। ভাই ইজা যা আজালহু লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন, মৃত্যু যখন আসবে এক সেকেন্ড এদিক ওদিক করা হবে না। এ কি বুঝলেন, মৃত্যু যখন আসবে এক সেকেন্ড এদিক ওদিক হবে না ভাই। কারণ এখানে আপনারা যে বসে আছেন, আপনারা বলেন আমাদের পাশে আল্লাহর ফেরেশতারা বসে আছে, তো এই কথা বলে এ আল্লাহর ফেরেশতারা বসে আছে তো, হ্যাঁ কি না বলেন না, এ বসে আছে, আছে বসে, কোথায় আছে আমাকে দেখান একটু, কা কথা বলেন ভাই। আরে আপনার পীরের আওলাদ এসছি তো, আপনার পীরের আওলাদ এসছি তো, ভাই ভাই কথা হবে এখানে, তাই তো নাকি গো? হ্যাঁ এখানে ফেরেশতা আছে, আপনারা বলেন কোথায় আছে দেখা, দেখানোর ক্ষমতা বলেন আমাদের নেই। কেন নেই? আমরা পড়েছি এই নামতা ধরাপাত বই, কেউ পড়েছে নামতা? আমার যুবক বাচ্চাগুলো পড়েছে, আমরা কি পড়েছি, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে তিনে জোরে তিনে, এই তিনে নেত্র মানে কি জানে, তিনে নেত্র মানে হচ্ছে তিনটি চোখ। জোরে বলেন, জোরে যদি সুবহানাল্লাহ বলেন তো ভাট থেকে কিছু বেরোবে, নাই তো বেরোবে না। কিন্তু এই বক্তা সম্পূর্ণ আলাদা ভাই, আপনারা যতটা প্রেশার দেবেন আমি রাকিবুল আজিজ ততটা প্রেশার দেবো, আর আপনারা যতটা ঝিমিয়ে যাবেন এমনি বারোটার পরে বক্তার বারোটা বেজে যায়, আমি শুনেছি। কিন্তু আমি এটা বিশ্বাস করি না যে বারোটার পরে বক্তার বারোটা বেজে যায়। আমি বলছি এই মজলিস হচ্ছে আল্লাহর মজলিস, আর আল্লাহ সৃষ্টি কোনোদিন বারোটা বাজে না। জোরে বলে, জোরে বলে, আল্লাহ যেভাবে আমাকে বলাবেন, যেভাবে আপনাদের শ্রবণ করাবেন, আমি সেইভাবে বলব আর আপনারা সেইভাবে শুনবেন, তাই তো? তাহলে আমরা পড়েছি একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, এই তিনে নেত্র মানে তিনটি চোখ। আমার মা বোনেরা যে পর্দার মধ্যে আছেন ওদেরও তিনটে চোখ, আর আমরা যারা যুবক আছি, যারা আমরা ফ্রি ফায়ার খেলি, যারা আমরা পাবজি খেলি, যারা আমরা পপস্টার খেলি, যারা আমরা পিট্টু খেলু, যারা আমরা সাতটা খেলি, যারা আমরা তাস খেলি, যারা আমরা মিনি মার্কেটে ঘুরি, এই সকলে কিন্তু এই কাজগুলো আমরা করি, এদের ভিতরেও কিন্তু আল্লাহ তিনটে চোখ দিয়েছে। জোরে বলেন, এ জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে তিনটে চোখ আমাদের, তাহলে আর একটা চোখ গেল কোথায়, এই আর একটা চোখ কত কোথায় গেল? হ্যাঁ আমাদের একটা চোখ কি হয়েছে জানে, এই দেখেন আয়না, আয়না দেখেছেন তো, আমরা মুখ দেখি না, মিরারে আমরা মুখ দেখি, ওই আয়নাতে যদি আপনি আলকাতরা দিয়ে ডোলে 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 দেন, এখন আলকাতরা লাগানোর পরে ওই আয়নাতে কি আর মুখ দেখা যাবে বাবা, কথা বলেন, মুখ দেখা যাবে না। চোখ দিয়ে সবুজে সবুজে ভরা এই পৃথিবী আমরা দেখছি, তাই তো নাকি? চোখ দিয়ে আল্লাহ সৃষ্টি জীবগুলোকে দেখছি, তাহলে এই চোখ দিয়ে যে আমরা দেখছি, অন্তরের চোখটা আমরা ওই আয়নাতে আলকাতরা লাগাচ্ছি, এই আলকাতরা মানে সে আলকাতরা নয়, আমরা জেনায় জড়িয়ে গেছি, আমরা সুদে জড়িয়ে গেছি, আমরা টিকিট কাটাতে জড়িয়ে গেছি, আমরা পিতামাতা অবাধ্য হয়েছি, আমরা পারসির অবাধ্য হয়েছি, আমরা বড়দেরকে সম্মান করি না, বড়রা ছোটদেরকে স্নেহ করি না, আমরা আল্লাহ জিকির করি না, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমাদের বাড়ির কোরআন আছে আমরা কোরআন তেলাওয়াত করি না, আমরা ভাইয়ের হক আদায় করি না, আমরা মায়ের হক আদায় করি না, আমরা পিতার হক আদায় করি না, আমরা স্বামীর হক আদায় করি না, আমরা স্ত্রীর হক আদায় করি না, আমরা পারসির হক আদায় করি না, আমরা বিশ্ব নদীকে মুখে মুখে মহাব্বত করি, অন্তরে মহাব্বত করি না, আমরা আল্লাহর ভয় করি না, আমরা শুধু মোদীর ভয় করি। কিন্তু মুসলমান একটা জিনিস বুঝে রাখো, যে দিলের মধ্যে কোরআন থাকবে, হাদিস থাকবে, সে দিলের মধ্যে আল্লাহর ভয় থাকবে।
যেটা বলবেন না। আচ্ছা মুসকান তো একটা মেয়ে, এই মুসকান তো একটা মেয়ে, তাই তো? হ্যাঁ, সেই বোনটাকে আমরা সবাই দেখেছি, সেই বোনটাকে আমরা সবাই দেখেছি, হ্যাঁ কি না বলেন? তাহলে ওই বোনটা একা, ওই বোনটা একা, মাত্র অনলি ওয়ান, এক এক একা। ওর সঙ্গে না ওর ফ্রেন্ড ছিল, না ওর বান্ধবী ছিল, না ওর ভাই ছিল, না ওর বোন ছিল, কিন্তু মুসকানের ভিতরে একটা ঈমান ছিল যে আল্লাহ ওয়াহুয়া মাকুম। আল্লাহ কোরআনে বলছে ওয়াহুয়া মাকুম আইনা মা কুনতুম, আল্লাহ বলছে ও বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। যেটা বলবেন না, আমার আল্লাহ আমাদের কত ভালোবাসে, আমার আল্লাহ বলছে বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। আমার আল্লাহ বলছে হে আমার বান্দি তুমি যখন দুপুরবেলা কিচেন রুমে গিয়ে রান্না বান্না করো, তোমার স্বামীটা কিছু রুজির জন্য বাইরে চলে যায়, কিছু রুজি ইনকাম করার জন্য বাইরে চলে যায়, আর তোমার সন্তানটা, তোমার ছেলেটা, তোমার মেয়েটা স্কুলে চলে যায়। তুমি মনে করছো ঘরের মধ্যে তুমি একা আছো, আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম ওয়াহুয়া মাকুম আইনা মা কুনতুম, ওয়া আমার বান্দি তুমি ঘাবড়াও না, তুমি একা নেই, তোমার সাথে আমি আল্লাহ আছি। যদি বলা যাবে না, কিন্তু যে আল্লাহ কোরআনে বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন যারা আমি আল্লাহ আমাকে মহাব্বত করতে চায়, ভালোবাসতে চায়, ইত্তেবা করতে চায়, সর্বপ্রথমে আমাকে ভালোবাসার আগে তারা যেন আপনাকে বেশি বেশি করে ভালোবাসে। আর যে দিলের মধ্যে আপনার ভালোবাসা, যে নারীর মধ্যে আপনার ভালোবাসা, যে পুরুষের মধ্যে আপনার ভালোবাসা থাকবে, আমি আল্লাহ তার জিন্দেগি জীবনে, অর্থাৎ সে যে নিয়ত করবে আমি সে নিয়তকে আমি আল্লাহ কবুল করে নেব। জোরে বলুন না, সুবহানাল্লাহ। এখন হজে যাবার মন সবার চাই, তাই না? আমরা একটু হজ করতে যাব ভাই, বলেন আমাদের অর্থ নাই, সম্পদ নাই, তারপরেও আমরা গরিব মানুষ বিনানে দিন খাই, আমাদের সকলের একটু ইচ্ছা আছে যে শয়ন স্বপ্নে রসুলকে একটু দেখব, তাই না? আমরা ঘুমিয়ে স্বপ্ন দেখছি আমরা অ্যারোপ্লেন চড়ছি, আমরা ঘুমিয়ে স্বপ্ন দেখছি আমরা আফ্রিকান সাফার করছি, কিন্তু এ দিলের মধ্যে একটাবারও আসলো না যে আমরা একটু ঘুমিয়ে ঘুমিয়ে মদিনায় যাব, রসুলুল্লাহর মাজারের পাশে গিয়ে একটু জিয়ারাত করব। আমরা ঘুমিয়ে ঘুমিয়ে এ স্বপ্ন দেখছি না যে আল্লাহর কাছে এটা আদায় করছি না যে আল্লাহ আপনি আমাদের কাবা শরীফের পাশে একদম মুনতাজিলামের পাশে গিয়ে যেন একটু তওয়াফ করার তৌফিক দান করেন সকলে। ভাই রসুলকে ভালোবেসেছিল আল্লাহর রসুলের একজন সাহাবা, এই রসুলকে ভালোবেসেছিল আল্লাহর রসুলের একজন সাহাবা, গরিব মানুষ, কি মানুষ বললাম, গরিব মানুষ, তার মনের খুব ইচ্ছা যে আল্লাহর রসুলকে আমি আমার বাড়িতে একটু মেহমানদারি করব। এ কী দাঁড়ি করবে, মেহমানদারি করবে, এই আপনারা এসছেন আপনাদের জন্য তাবারুকের ব্যবস্থা আছে তো, এই কথা বলেন না, তাবারুকের ব্যবস্থা আছে না? বলে তাবারুকের ব্যবস্থা, এই যে তাবারুকটা আপনাদের গ্রামের পাড়ার পয়সায় একত্রিত করে যে তাবারুকের ব্যবস্থা হয়েছে, এই তাবারুকটাকে আপনি ছোটোখাটো তাবারুক মনে করবেন না, আপনি যদি কোনো শপ থেকে যদি খাসির গোস্ত কিনে আনেন, খাসির গোস্ত যেটা হাজার টাকা কেজি, ওই খাসির গোস্ত আজকে আপনি বাড়িতে রান্না করবেন ওটা খাবেন, আর আজকে এই বড়োয়ারিভাবে যেভাবে আপনার তাবারুকের ব্যবস্থা করা হয়েছে এই তাবারুকটা যদি খান, ওর থেকে কিন্তু কোটি কোটি গুণ বেশি এই তাবারুকটা গ্রহণ করলে আল্লাহ খুশি হবে, কারণ তাবারুকের মধ্যে শেফা আছে। কি আছে? শেফা আছে। আজকে আপনারা সকলে এসেছেন আল্লাহর রসুলের একটা সুন্নাতকে জিন্দা করেছেন, আল্লাহর রসুলের ওই গরিব সাহাবা দিন আনে দিন খায়, অর্থাৎ আজ ভাত আছে কাল নুন নেই, কাল নুন আছে তো ভাত নেই, তরকারি আছে তো তেল নেই, তেল আছে না তরকারি নেই, এরকম একজন সাহাবা তার বাচ্চা বাচ্চা দুটো ছেলে, কটা ছেলে, দুটো ছেলে, বাচ্চা বাচ্চা ছেলে, তাদেরকে নিয়ে তার স্ত্রীকে বলছে, স্ত্রী জানো তো আমি যখন মসজিদে নবাবী শরীফে বসে থাকি কখনো কখনো আল্লাহর রসুলের সাহাবা হযরতে উসমান গেনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সে রসুলুল্লাহকে ইনভাইট করে, রসুলুল্লাহকে দাওয়াত দেয়, কখনো কখনো আলী দাওয়াত দেয়, আমার মনে না খুব আশা
যে আমি আমার রসুলুল্লাহকে একটু দাওয়াত করে বাড়িতে খাওয়াবো, কারণ আমার দুটো বাচ্চা বাচ্চা ছেলে, আল্লাহ রসুল তার সাবান দিয়ে যদি আমার বাচ্চাদের জন্য একটু দোয়া করে হয়তো আল্লাহ পাক আমার ঘরটাকে জান্নাতি করে দেবে, জোরে বলুন না সুবহানাল্লাহ, হয়তো আল্লাহ আমার বাচ্চাদের তকদিরটাকে অনেক বড় করে দেবে। এই না চিন্তা করে স্বামী যখন ঝরঝর করে কাঁদে, স্ত্রী বলছে স্বামী গো আপনি কাঁদবেন না, আপনার সন্তান দুটো একটু বড় হোক, আর আমাদের একটা ছাগলের বাচ্চা আছে, এই ছাগলের বাচ্চাটা একটু বড় হয়ে যাক, যখন বড় হবেন অবশ্যই অবশ্যই আপনি যাবেন মসজিদে নববী শরীফে, আল্লাহর রাসূল থাকবে, আল্লাহর রাসূলকে তুমি একটু দাওয়াত দিয়ে আসবে, আল্লাহর রাসূল অবশ্যই আপনার দাওয়াত কবুল করবে। স্ত্রী বলছে, স্বামী স্ত্রীকে বলছে যে স্ত্রী তুমি বলো আল্লাহর রাসূলকে আমার দাওয়াতটা কবুল করবে। স্ত্রী বলছে অবশ্যই অবশ্যই, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যাকে সারা বিশ্বের রহমত করে আমার আল্লাহ পাঠিয়েছে অবশ্যই আপনার দাওয়াতটাকে রাসূলুল্লাহ কবুল করবে, জোরে বলুন আমার ভাই জানাইলাম। ও নবী পাকের উম্মত উম্মতির আগা একদিন দুদিন তিন দিন কিছুদিন পরে স্ত্রী স্বামীকে বলতে লাগলেন, ও স্বামী গো না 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 না, আমার বকরির বাচ্চাটা বড় হয়ে গেছে, আমার সন্তানও বড় হয়ে গেছে, যান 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 আপনি রসুল্লাহকে একটু দাওয়াত দিয়ে আসেন, আপনার যে মনের খয়েস আপনার যে মনের ইচ্ছা আপনি রসুল্লাহকে বাড়িতে দাওয়াত করে খাওয়াবেন, যান যান আল্লাহ রসুলকে একটু দাওয়াত দিয়ে আসেন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্বাস করুন যে নিয়ত করবে আল্লাহ রসুল বলছেন ইন্না লিল্লাহিল মালাইকাতান, ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা, আমার তো আর নবী জানিয়ে দিলেন ইন্নাল আবদা, নিশ্চয়ই কোন আল্লাহর বান্দা লা ইয়ামালু আমালা আহলিন নার, জাহান্নামবাসীদের কাজ করে জাহান্নামে যেতে এক পা বাকি, কিন্তু আল্লাহ পাক গফর আলামের ওই ব্যক্তির দ্বারাই, ওই মানুষের দ্বারাই, ওই পুরুষের দ্বারাই, ওই স্ত্রীর দ্বারাই এমন একটা ভালো কাজ করিয়ে দেয় তার ঠিকানাটা দয়ার জান্নাত হয়ে যায়। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্বাস করুন না আপনি ঘর থেকে এই জলসা শ্রবণ করার জন্য কোরআন হাদিস শ্রবণ করার জন্য বাড়ির থেকে যদি সঠিক নিয়ত নিয়ে আসেন অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আপনার দোয়াটাকে কবুল করবে, আপনার নিয়তটাকে কবুল করবে, আমার পুনেদের নিয়তটাকে কবুল করবে, আমার মুরব্বীর নিয়তটাকে কবুল করবে। ও যুবকেরা, এই সময় সাহাবার স্ত্রী সাহাবাকে বললেন, ও আল্লাহ রাসূলের সাহাবা স্বামী গো না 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 না, বকরির বাচ্চা বড় হয়ে গেছে, আপনি চলে যান মসজিদে নববী শরীফে, আল্লাহ রাসূলকে একটু দাওয়াত দিয়ে আসেন। ও যুবকেরা, আল্লাহ রাসূলের সাহাবা অজনয়নে কাঁদতে কাঁদতে তার স্ত্রীকে বলতে লাগলেন, ও আমার স্ত্রী গো গো না না না, আমি তো গরিব মানুষ, আল্লাহ রাসূলকে আমার দাওয়াত গ্রহণ করবে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, স্ত্রী বলছে না না আল্লাহ রাসূল আপনার দাওয়াতটা কবুল করবে। ও যুবকেরা, এরকম কথা বলতে বলতে গে মসজিদে নববী শরীফ থেকে গে ফজরের আজানের ধ্বনি আসে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূলের সাহাবা বাড়ি থেকে নামাজের জন্য ছুটতে লাগলেন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ নামাজটাকে ফরজ করে দিয়েছে, আল্লাহ নামাজের কথা কোরআনের মধ্যে আল্লাহ পাক 82টা জায়গায় বলেছে। ও যুবকেরা, আজকে চাঁদের উপরে নামাজ ফরজ হয়েছে, আজকে অনেক যুবক ছেলে তারা পাবজি খেলার সময় পায়, ফ্রি ফায়ার খেলার সময় পায়, বেপর্দায় ঘোরাফেরা করার সময় পায়, কিন্তু নামাজ পড়ার সময় তারা পায় না। ও যুবকেরা, আল্লাহর রাসূলের গরিব সাহাবা বাড়িতে বসে থাকতে না পেরে গে বাড়ি থেকে গুটি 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 পায়ে মসজিদে নববী শরীফে গে আল্লাহর রাসূলের ইমামের জায়গায় আল্লাহর রাসূল দাঁড়িয়ে আছে। ও যুবকেরা, আল্লাহর রাসূলের পিছনে কাতারে গে আল্লাহর রাসূলের মহাব্বতের সাহাবা এমন ভাবে দাঁড়িয়ে আছে আল্লাহর রাসূল নামাজ পড়াছেন। ও যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরালেন, আসসালামু আলাইকুম
আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। ও যুবকেরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবাদের দিকে তাকিয়ে আছে গে। ওই সাহাবা মনে মনে চিন্তা করে, না না না, আমি রাসূলুল্লাহকে দাওয়াত দেব, রাসূল কি আমার দাওয়াতটাকে কবুল করবে? আমি তো গরিব মানুষ, আমার তো দিন আনি দিন খায়, আমার অর্থ নাই, আমার সন্তান নাই, আমার সবল নাই, আমার তো ইজ্জত নাই, সম্মান নাই। না না না, আমি গরিব মানুষ, রাসূলুল্লাহকে দাওয়াত দিলে আল্লাহ রাসূল কি দাওয়াত গ্রহণ করবে? এই না চিন্তা করে আমার রাসূলুল্লাহকে দাওয়াত না দিয়ে বাড়ি থেকে নয়, ও যুবকেরা মসজিদে নববী শরীফ থেকে সেই সাহাবা বাড়িতে পৌঁছে গেলেন। সাহাবাকে দেখার সঙ্গে সঙ্গে স্ত্রী বলছে, স্বামী গো, আপনি কি রাসূলুল্লাহকে দাওয়াত করেছেন? কে বলছে? স্ত্রী বলছেন সাহাবাকে, যে আপনি কি রাসূলুল্লাহকে দাওয়াত করেছেন? বলছে, আমার সাহসে কুলায় না। এ কি বলছে? সাহসে কুলোয় না। বলে, আমি রাসূলুল্লাহকে গিয়ে যে দাওয়াত করব, আমার সাহসে কুলাচ্ছে, আমার ভয় পাচ্ছে। এ কি বলছে? ভয় পাচ্ছে যে আল্লাহ রাসূল সত্যি কি দাওয়াতটা গ্রহণ করবে? স্ত্রী তখন কি বলছে জানেন? এই শোনেন, আপনি এরকম চিন্তা করবেন না। এই দেখেন, স্বামীর সঙ্গে স্ত্রীর কত মহাব্বত, জোরে বলবেন না? এই জোরে বলা যাবে না? দেখবেন বাজারের দিনে যখন মায়েরা একটা লম্বা লিস্ট বাড়ির কর্তার হাতে ধরিয়ে দেয়, চাল ডাল নুন তেল আমল দুধ অমুক তমুক হ্যান ত্যান একটা বড় লিস্ট, যদি ওই লিস্ট থেকে যদি ও ব্যক্তি অর্থাৎ তার স্বামীর জেন থেকে মাথা থেকে যদি একটা জিনিস না আনে, মায়েরা তখন গরম খেয়ে যায়, আপনি এই করেছেন ওই করেছেন। কিন্তু আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহ মাআস-সাবিরিন, যখন কোনো সমস্যার সম্মুখীন হবে। এই একটু আগে কমিটি ভাইরা পাগলের মতো একবার এদিক একবার ওদিক কার তুলে দিলে মানুষ একটু শান্ত হয় এই চিন্তা করছিল, তাই না? আমি বলছি, আমার আমুল ভাইকে বলছি, আমার সাবির ভাইকে বলছি, আমার জিমি ভাইকে বলছি, আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহ মাআস-সাবিরিন, তোমরা বেশি বেশি করে যখন তোমরা সমস্যায় পড়বে বেশি বেশি করে সবর করবে, কারণ তোমরা যখন সবর করবে আল্লাহর অগণিত রহমত তোমাদের উপরে নাজিল হবে। আমার আমুল ভাই আর সাবির ভাই যেভাবে ফোন করছিল, আমি শেষে আপনাদের এই নরঘাটে এসে দেখি পুলিশ লাইট দিয়ে টস মারছে টস, আমি দাঁড়িয়ে বলছি, ভাই আমি জলসায় যাব, বুঝলেন? তখন পুলিশ বলছে, ও জিমি ভাইয়ের গ্রামে, জিমি ভাইটা কে আছে, এসছে কেন আছে, কইছে ভাইজান কোথায় ডাকবে, আমার সঙ্গে একটু দেখা করে জানো। বলে জিমি ভাইয়ের গ্রামে। আমি তখন মনে করলাম যে জিমি ভাই একটু দাতা মানুষ, খুব ভালো মানুষ, আমার জিমি ভাই মনে হয় দুই হাত দিয়ে দান টান করে, বুঝলেন? ওই জন্য এত পাওয়ার। যাক, আল্লাহ আমার ভাইয়ের পাওয়ারটাকে আরও বেশি করুক, আর আপনার ভাইয়ের সাথ দেবেন ইনশাল্লাহ। জোরে বলেন, হ্যাঁ জোরে বলেন ইনশাল্লাহ। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি, ও বাকাশে সূর্য গেছে করে ঝিকি মিকি। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি, ও বাকাশে সূর্য গেছে করে ঝিকি মিকি। বুলবুলিরা মধুর সুরে দরদ পারে, বুলবুলিরা মধুর সুরে তরল পাড়ে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। রাতে দাদার ঘুচে গেল ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। জোরে হবে না সুবহানাল্লাহ। রাতে রাদার ঘুচে গেল ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। বুলবুলিরা মধুর সুরে তরুণ পারে, বুলবুলিরা মধুর সুরে তরুণ পারে,
বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, ভোরের আলো উদয় হলো এলো যে রসুল, ফারিস্তারা হুরবালারা খুশিতে মশগুল, ভোরের আলো উদয় হলো এলো যে রসুল, ফারিস্তারা হুরবালারা খুশিতে মশগুল, বুলবুলিরা মধুর সুরে দরুদ পাড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পাড়ে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি, পূব আকাশে সূর্য গেছে করে জিকি বিকি, বুলবুলিরা মধুর সুরে দরুদ পাড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পাড়ে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। আল্লাহ আমার ভাইরা, যে কথা আমি আপনাদেরকে বলছিলাম আপনারা ভুলে যাননি তো, ওই সাহাবার স্ত্রী কি বলছে স্বামীকে, যে আপনি ঘাবড়াবেন না, আপনি সবরের সাথে আল্লাহ রসুলের কাছে জোহরের নামাজ যখন পড়তে যাবেন ওই সময় গিয়ে রসুলকে দাওয়াত করবেন, রসুল অবশ্যই আসবে। সাহাবা জোহরে চলে গেল, জোহরে গিয়ে একই অবস্থা, রসুলকে ভয়ে বলতে পারছে না, আবার বাড়ি চলে এসছে, আবার স্ত্রী বোঝাচ্ছে, আসরে গেল তাও রসুলকে বলতে পারলো না, আবার স্ত্রী বোঝাচ্ছে, মাগরেবে গেল তাও বলতে পারলো না, আবার স্ত্রী ভালো করে বললেন, দেখেন আপনি চিন্তা করবেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই আপনার দাওয়াত অ্যাকসেপ্ট করবে, আপনার দাওয়াতটা আল্লাহ রসুল গ্রহণ করবে, আপনি চান না। সাহাবা মনে মনে চিন্তা করছে যে আমি যাব, গরিব মানুষ, এই দেখবেন যারা আমির হয় গরিব মানুষ তাদের কাছে যেতে ভয় পায়, কথা ঠিক না ভুল, কিন্তু আল্লাহ কোরআনে বলেছেন ও আম্মা সাইলা ফালা তানহার, আল্লাহ বলছে বান্দা দুনিয়ার জমিনে যখন কোনো মানুষ তোমাদের হাতে দু হাত পা দেবে, যখন তোমাদের কাছে কোনো আমার মখলুক আমার বান্দা বান্দি তোমাদের কাছে দু হাত পাবে, ওই হাতটাকে তোমরা ফিরত দিও না, ওই হাতটাকে কিছু কিছু অর্থ পয়সা দিয়ে তোমরা ভরিয়ে দাও। তোমরা মনে করছো দুপুরবেলা তোমার বাড়িতে ফকির এসেছে, ফকির হাত পাচ্ছে, মাগুলো বলছেন মাফ করেন হাতটা ঠিক এরান করে, মাফ করেন গাড়ির আপনার কাঁচে যদি এরকম বাড়ি মারে আমরা বলি মাফ করেন। হ্যাঁ, আল্লাহ বলছে যে ব্যক্তিটা চায় তখন তার হাত থাকে না, আমি আল্লাহ আমার কুদরতি হাতটা হয়ে যায়। জোরে জোরে বলবেন না। স্ত্রী বলছে স্বামী গো ইশার নামাজে যাবেন, দয়া করে বলছি আমার সন্তানদের জন্য রসুল দোয়া করবেন, আর রসুল যে দোয়া জবান থেকে করে আল্লাহ দোয়াটা আসমানে কবুল করে দেয়। জোরে বলে এই জোরে বল। স্বামী বলছে ঠিক আছে আমি যাব, আজকেই বলব, যাই হবে আল্লাহ রসুলকে বলেই আমি আসবো। আমার যুবকেরা ও নবী বাগের উম্মত উম্মতিরা গা ও নবী দেওয়ানারা, আমার আপনার নবী দয়া নবী গে যারা বে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই গরীব সাহাবা বাড়ি থেকে গুটি গুটি পায়ে গে আস্তে আস্তে বেরিয়ে গেলেন, বিলাল হুজুর আজান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, ও যুবকেরা ইশার নামাজ শেষ হয়ে যায়, ইশার আজান যখন শেষ হয়ে যায় আল্লাহ রাসূলের সাহাবা আল্লাহ রাসূলের পিছনে দাঁড়িয়ে যায়, ও যুবকেরা ও নবী বগের উম্মত উম্মতিরা আমার আপনার নবী দয়া নবী যারা বে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামটা ফিরিয়ে দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ও যুবকেরা ও নবী বগের উম্মত উম্মতিরা আমার দয়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের দিকে তাকিয়ে থাকে,
ও যুবকীরা ও নবী পাকের উম্মত উম্মতীরা আল্লাহ রাসূলের এই গরীব সাহাবাটা দ আল্লাহ রাসূলের দিকে টুক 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 আগিয়ে যাবে কিনা ওই রাসূলুল্লাহ সাহাবাটা আস্তে আস্তে পিছনের দিকে চলে যায় ও যুবকীরা চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে এই রব্বি আল্লাহ না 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 আমি তো আপনার গরীব উম্মত আমি তো আপনার গরীব বান্দা আমি তো আমার রাসূলুল্লাহর গরীব উম্মত আমি কি রাসূলুল্লাহকে বাড়িতে দাওয়াত করে খাওয়াতে পারবো না এই রব্বি আল্লাহ আমার স্ত্রী বারবার বলেছে গে আমি ফজরের রাসূলকে বলতে পারলাম না জোরে বলতে পারলাম না আসরে বলতে পারলাম না মাগরিবে বলতে পারলাম না ইশার নামাজে আমি রাসূলুল্লাহকে আমি নিজে বলতে পারলাম না এই রব্বি আল্লাহ আমার রাসূলুল্লাহকে বাড়িতে মেহমানদারি নিয়ে যেতে পারবো না ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতীরা আল্লাহর রাসূলের ওই মহাপতি সাহাবা কানতে কানতে মসজিদে নববী শরীফে গে আল্লাহর রাসূলকে দাওয়াত না দিয়ে গে সে যখন মসজিদের দরজা থেকে বেরিয়ে যাওয়ার যে বেরিয়ে যায় ও যুবকেরা পিছন থেকে বিশ্ব নবী রাসূলুল্লাহ ওই সাহাবার নাম ধরে ডাকতে লাগলে ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতীরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওই গরীব সাহাবা থেকে ডাকলেন ও আমার সাহাবারে না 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 ফজরে বললে না জোহরে বললে না আসরে বললে না মাগরিবে বললে না ইশার সময় না তাওয়াত দিয়ে তুমি কোথায় চলে যাও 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 তোমার স্ত্রী তাকিয়ে আছে আমি রাসূলুল্লাহ কখন তোমার দাওয়াতটাকে কবুল করব তুমি আমার দাওয়াত দিলে না আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম আমি বিশ্ব নবী রাসূলুল্লাহ আগামীকাল জোহরের নামাজে পড়ে গে তোমার বাড়িতে গে আমার সাহাবাদেরকে নিয়ে তোমার বাড়িতে মেহমান হয়ে চলে যাব জোরে বলা যাবে না মাইকটা বন্ধ করেন মাইকটা বন্ধ করেন আপনি বলছেন ওরা ফাঁকি মারছে জোরে বলেন সুবহানাল্লাহ দুটোর পরে চিল্লে চিল্লে ওয়াচ করা চারদিকানি ব্যাপার নয় ভাই বুঝতে পেরেছেন এনার্জি লস হয় কিন্তু রাকিবুল আজিজ আল্লাহর জন্য আল্লাহকে খুশি করার জন্য বলছে একটু আমার বলার স্পিড থাকবে আপনারও থাকবেন কারণ এখানে কারোর পুকুরে আমরা জাল ফেলতে আসিনি কারোর ক্ষেতে কাজ করতে আসিনি কারোর বিল্ডিংয়ে রং করতে আসিনি যে তাকে খুশি করবা সে কিছু পয়সা দেবে আজকে আল্লাহকে খুশি করতে এসেছি দুনিয়ার কোনো নেতা ক্যাতার খুশি করতে আসিনি মনে থাকবে কাকে খুশি করতে এসেছি আল্লাহকে খুশি করতে এসেছি আর রাসূলকে খুশি করতে এসেছি জোরে বলেন জোরে বলেন তকবীরদান্ত নারে তকবীর হচ্ছে না হচ্ছে না একটু গলার স্পিডটা বাড়ান পিছনের ভাইরা একটু কাছের দিকে আসেন না ওখানে কেন বসে আছেন না রে তাকবীর না হচ্ছে না আরো জোরে আমি যদি চার আলিফ টান দেই আপনাদের পাঁচ আলিফ দিতে হবে পারবেন এই পারবেন আপনারা আল্লাহর রসুলকে খুশি করার জন্য আল্লাহর রসুলকে খুশি করার জন্য তকবীরটা হবে কার খুশি করার জন্য আল্লাহর রসুলকে খুশি করার জন্য গলাটা ছাড়িয়ে নেন তো করেন না দেখবে সত্তরে উঠেছে সত্তর পিক আপ সত্তর হান্ড্রেড হবে কত হবে হান্ড্রেড হবে সত্তরে গেছে না দেখবে আর একটু গুণে বাড়ালে হান্ড্রেড কমপ্লিট হয়ে যাবে না দেখবে মাশাল্লাহ মাশাল্লাহ আল্লাহ এই কেরাম থেকে বালা মুসিবাত আপনি দূর করে দিন সকলে বলবেন আল্লাহুম্মা আমিন সকলে বলবেন না মুঝ কো পিলা দে ইশকে কা জাম দুয়া কা অর মে গোলাম মুঝ কো পিলা দে ইশকে কা জাম দুয়া কা অর মে গোলাম দুয়া কা অর মে গোলাম রব কি দুলার তুম গি তো সব কে সবার তুম গি তো রব কি দুলার তুম গি তো সব কে সবার তুম গি তো আয় নবী জিতনে দুনিয়া মে সবসে প্যার
তুমি তো গো সবসে প্যার তুমি তো গো ভেজ খুদা নে তুমকো সালাম দুয়া কা আর মে গুনাহ দুয়া কা আর মে গুনাহ মুঝকো পিলা দে ইশক কা জাম দুয়া কা আর মে গুনাহ ডুবা সূরত বাপস পলটে আর সজর আ যায় চল কে ডুবা সূরজ বাপস পলটে আর সজর আ যায় চল কে তুম জো চাহো ও হো যায় পল মে ক্যা সে ক্যা হো যায় আল্লাহ জানে তেরা মকাম দুয়া কা আর মে গুনাহ দুয়া কা আর মে গুনাহ মুঝকো পিলা দে ইশক কা জাম দুয়া কা আর মে গুনাহ সিদরা পে যাকে প্যারে নবী সে বুলবুল সিদরা বোলে নবী সে সিদরা পে যাকে প্যারে নবী সে বুলবুল সিদরা বোলে নবী সে আগ গয়ে তো চল যাওগে আপ আকেলে জাগ গিয়া সে আরশ বরি পে তেরা কায়াম দুয়া কা আর মে গুনাহ মুঝকো পিলা দে ইশক কা জাম দুয়া কা আর মে গুনাহ আল্লাহ জোরে জোরে পড়েন আল্লাহুম্মা একটু প্রবলেম হচ্ছে বাবু একটু ঠিক কর একটু বাড়িয়ে দে আওয়াজ বাড়িয়ে দে আমার ভাইরা আমার বাবাজিরা আপনাদের কারো অসুবিধা হচ্ছে না তো এই আমার যুবক ভাইরে আপনাদের অসুবিধা হচ্ছে না তো আর এখানে অসুবিধা হওয়ারও কথা নয় কারণ হয়তো আমাদের সেই চোখ নেই আমার রসুল রুহানি হালাতে তো হাজির হতে পারে জোরে বলবেন জোরে বলবেন না আমার ভাইয়েরা ও নবী বাকের উম্মত উম্মতির আগা আমার আপনার নবী দয়া নবী যাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওই সাহাবাকে ডেকে দাওয়াত গ্রহণ করলেন জোরে বলেন সুবহানাল্লাহ এ করেছেন তো আল্লাহর রাসূলকে কি ওই সাহাবা বলেছেন বলেননি বলেননি কিন্তু ভাই যেমন দুনি যে আমার ভাইরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবাকে বলছে সাহাবা তুমি চিন্তা করো না তুমি চিন্তা করো না আমি স্বয়ং আমার সাহাবাদেরকে নিয়ে তোমার বাড়িতে দাওয়াত খেতে যাব জোরে বলেন এ ভাই জোরে বলবেন না আমার মায়েরা মনে মনে করছে আমাদের ওয়াজ হচ্ছে আমার মায়েদের ওয়াজও কিন্তু ওখানে লুকিয়ে আছে অনেক কিছু লুকিয়ে আছে এর ভিতরে ভাই আমি আপনাদের পীরের আওলাদ দেখুন আজকে আমার এই যে পীরের পরে পীরজাদা রাকিবুল আজিজ বক্তিয়ারি ছেলেটা কে আপনারা জানেন না আপনারা জানেন না কিন্তু মুজাদ্দে জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির বাড়িতে আপনারা গিয়েছেন এই আপনারা গিয়েছেন ফুরফুরায় কারা কারা গিয়েছেন হাত তোলেন ফুরফুরায় কারা কারা গিয়েছেন ফুরফুরা দরবার শরীফে এই কজন লোক গিয়েছেন হাত নামা ফুরফুরা দরবার শরীফে একটা মাদ্রাসা আছে ফুরফুরা ফাতিয়া টাইটেল মাদ্রাসা ওই ফুরফুরা ফাতিয়া টাইটেল মাদ্রাসা যখন ভিত খুলবেন মুজাদ্দে জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি কি করেছিলেন জানেন সকল খোলাফাদেরকে ডেকেছিলেন খলিফাদেরকে ডেকেছিলেন খলিফাদেরকে ডেকে বলেছিলেন এ আমার খলিফারা আমি একটা মাদ্রাসা ভিত স্থাপন করতে চাই মুজাদ্দে জামান নিজে কোদাল দিলেন মাটি খুঁড়লেন আর তারপরে আমার পদ্মদা আহমদ আলী হামিদ জালালী রহমাতুল্লাহ আলাইহি আর বসিরাট আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি একসঙ্গে কোদাল দিয়ে মাদ্রাসার ভিত স্থাপন করেছিলেন জোরে বলবেন জোরে বলবেন না আল্লাহর ওলিদেরকে আপনারা মানেন তো নাকি এই ওলি মানেন তো
পীর মানেন তো? যদি বলেন না তাহলে কিন্তু কোরআন হাদিস থেকে দলিল দিয়ে বলে যাব পীর মানার কথা আল্লাহ কোরআনে বলেছেন। জোরে বলেন, এই চিৎকার দিয়ে বলবেন না ভাই। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, বিশ্বাস করুন যে মাসলাকের উপরে আমরা আছি, আল্লাহ এই মাসলাকটাকে কবুল করে দিয়েছেন। জোরে বলুন, জোরে বলবেন না ভাই। আমাদের মনের আশা কি বলেন তো? এখানে আমরা যারা এসেছি আল্লাহ যেন আমাদের কবুল করে আমাদের কিছু রুজি দেয়, আল্লাহ যেন পাঁচ অক্ত নামাজটা পড়ানোর তৌফিক দেয়, আল্লাহ পাক যেন আমাদের কোরআন তেলাওয়াত করার তৌফিক দেয়, আল্লাহ যে সন্তান সন্তত দিয়েছেন তাদের যেন একটা হায়াত দারাজ করেন, তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করেন, আর স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত পয়দা করে বাপ মাকে সঙ্গে করে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত যেন সঠিকভাবে এহেদিন সিরাত আল মুস্তাকিমের উপরে চলতে পারি, এই নিয়ত নিয়েই কিন্তু আমরা বসেছি। জোরে বলুন। আর ওই সাহাবার কি নিয়ত ছিল? দুটো বাচ্চার জন্য রসুল দোয়া করবেন। এখন রসুলুল্লাহ বলে দিয়েছেন কি, যে আমি জোহর পড়ে যাব, ফজরের রক্তে আসার আগে সে আল্লাহ রসুলের সাহাবা কি করলেন, দুটো বাচ্চা খেলছেন, রসুলুল্লাহ আসবে কত খুশি। এই আপনাদের গ্রামে বড় বড় ওলামারা আসবে, তাদেরকে আপনারা দেখবেন, তাদেরকে একটু মেহমানদারি করবেন, আমার যুবক ভাইদের মনে কত উৎফুল্ল, তারা কত আনন্দের মধ্যে আছে। হ্যাঁ, আর বারবার তারা ভাইকে ফোন করছে, ভাই এই যাচ্ছে, ভাই ওই আসছে, আমি গাড়ি করে আসছি। জিম ভাইকে একজন ফোন লাগিয়ে দিল, হ্যালো ভাইয়ান, এই হুজুর এসে গেছে, আপনি চলে আসেন। এই যে একটা আনন্দ, এই যে আনন্দ উপভোগ আপনারা করেছেন। আল্লাহর রসুলের সাহাবা যখন চিন্তা করেছেন আল্লাহর রসুল তাদের বাড়িতে যাবেন, তা রসুলুল্লাহর সাহাবার বাচ্চাগুলো তারা আর ঘুমান না, সারা রাত জেগে আছে দুই ভাই মিলে যে রসুল আসবে। এবং তখন ফজরের রক্তে যখন যাবে তাহলে বকরিটা থেকে জবাই করতে হবে তো, তাকে হালাল করতে হবে না? হ্যাঁ, বকরি হালাল করতে হবে তো। তা স্ত্রী ধরে রেখেছে, স্বামী হালাল করছে, বাচ্চা দুটো দেখছেন, দুটো বাচ্চা বাচ্চা ছেলে, চার বছর ছ বছর বয়স, এরকম বাচ্চা বাচ্চা ছেলে এরকমভাবে যখন দেখছে, এখন বাপ চলে গেছে কোথায় ফজরের নামাজ পড়তে, মা এদিকে কোটা বাটা করছে, কোটা বাছা করছে। এখন বড় ভাই আর ছোটো ভাই, এখন মা আব্বা মিলে কুরবানি করেছে ছাগলকে, এখন ছোট ভাই বড় ভাই ছোট ভাইকে বলছে, ভাই তুমি শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো, তোমাকে একটু জবাই করি, আব্বু যেরকম ছাগল জবাই করেছে আমরা একটু এরকম জবাই করা খেলি। মা ভালো করে শোনেন, ছেলের যখন দু বছর বয়স হয়ে যাবে স্বামী স্ত্রী কিন্তু ঘরের মধ্যে যা করবেন খুব ভেবে চিন্তে করবে, কি বুঝলে? কেন সন্তান কিন্তু ওই জায়গায় সব কিছু বুঝতে পারে, এবং আপনারা যে কি করছেন সেটা কিন্তু ওই সন্তান বাইরে এসে কোনো লোক যদি জিজ্ঞাসা করে তোমার মা বুয়া মু কী করেছিল, এখন আপনি যদি আপনার ছেলে মেয়ে বড় হয়ে গেছে তাদের সামনে যদি হাত ধরেন, ওই ছেলে মুখ দিয়ে বলে দেবে যে আমার আব্বু না, আমার মার হাত ধরেছিল। কথা ঠিক বলছে না কি বলি বলছে? হ্যাঁ, সাবধান হয়ে যান, এখানে মেয়েদেরও শুরু হয়ে গেল। কিন্তু ওই মহিলার দুটো বাচ্চা কি করেছে, বড় ভাই কি করেছে, ছোট ভাইয়ের গলা সত্য সত্য ছুরি চালিয়ে দিয়েছে। যখন ছোট ভাইয়ের গলায় ছুরি চালিয়ে দিয়েছে ভাই, গলা এধার থেকে ওধার হয়ে গেছে। এখন ওই সাহাবা ফজরের নামাজ শেষ করে এসে দেখছেন সর্বনাশ, ছোট ছেলে কতল হয়ে গেছে, মারা গিয়েছে, আর বড় ছেলে বাপের ভয়ে দেখবে যখন পড়াশোনা করার সময় স্কুল দশটা টাইম, সাড়ে দশটার সময় স্কুলে যেতে হয়, এখন বাচ্চা ছেলেটা স্কুলে প্রাইমারি স্কুলে পড়ে, বাপ এসে দেখছে ছেলে পুকুরে গোসল করছে, ছেলে যখন গোসল করছে বাপ যখন ছড়ে নিয়ে আসে, ছেলে কি করে এপার থেকে নামে আর ওই পার থেকে উঠে ছুট মারে, ও এখন মরণ বাঁচন বাপের হাতে ছড়ি, এখন মারলে কি হবে, বাপের ভয়ে ছেলে ছুটছে। এই ছেলেটা বড় ছেলেটা যখন বাচ্চা ছেলেটাকে কতল করলো, এই ভয়ে ছুটছে, ছুটতে ছুটতে পাহাড়ের এপারে খাদ, খাদের ওপর থেকে পড়ে বড় ছেলেটাও মারা। এই ভালো করে শোনেন আমার যুবক ভাইরা, তোমার পীরের আওলাদ এসেছি গো, আমি আপনাদের কাছে একটু দোয়া নিতে এসেছি, বিশ্বাস করুন। তাহলে চিন্তা করুন যে বাড়িতে বিশ্বনবী রসুলুল্লাহ মেহমান হিসাবে আসবে, আর সেই বাড়ির দুটো ছেলে যদি ইন্তেকাল করে, সেই বাড়িওয়ালা, সেই বাড়িওয়ালার কর্তা স্বামী স্ত্রী কী বলবে, যে রসুলকে বারণ করে এসো, আমার দুটো ছেলে জানাজা হবে, দাফন হবে তারপরে, তার আগে নয়। কিন্তু ওই সাহাবাটা কী করলেন, তার বড় ছেলের লাশটাকে কোলে করে তুলে নিয়ে আসলে তার বাড়িতে, তার মা তার ছোট ছেলের লাশটাকে তুলে নিয়ে দুজন সামনে রেখে ছেলের উপরে একটা চাদর ফেলে দিয়ে কাঁদছেন আর বলছেন যে কী করব, আমার রসুল আসবে, আমার রসুল আমার ছেলের জন্য দোয়া করবে, আর আমার বিশ্বনবী রসুলুল্লাহ আসার আগে আমার এই দুটো ছেলে আল্লাহর পিয়ারা হয়ে গেল, আল্লাহর কাছে চলে গেল, এটা কী করে সম্ভব? তখন সাহাবা বলছে স্ত্রী আপনি শক্ত হন,
বিশ্ব নবী আসবেন, কারণ রাসূল বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়া নাসি আজমাইন। আল্লাহ রাসূল বলেছেন তোমরা ততক্ষণ পূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার পিতা মাতা, তোমাদের আল আওলাদ, সন্তান সন্ততি, পারসিক আত্মীয় স্বজনের থেকে বেশি করে আমি রাসূলুল্লাহ আমাকে না ভালোবাসবে। যদি ওই সাহাবা কাঁদছেন আর বলছেন আমার দুটো ছেলেকে ঘরের বাইরে একটা জায়গায় আমরা রেখে দিই, আল্লাহর রসুল আসবে, আল্লাহর রসুল যেন জানতে না পারে যে আমার দুটো ছেলে ইন্তেকাল করেছে, আল্লাহর রসুল যেন বুঝতে না পারে, কারণ আল্লাহর রসুলকে মেহমানদারি করব, আল্লাহর রসুল আমার বাড়িতে আসবে, আল্লাহর রসুলকে কিছু উপঢৌকন খাবার দেব, আল্লাহর রসুল খাবে, দোয়া করে চলে যাবে। তারপরে রসুল যখন চলে যাবে আমরা কি করব, আমাদের বাচ্চাটাকে নিয়ে মিনহা খলাকনাকুম ওয়া ফিয়া নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তাহারাতান উখরা বলে বুকে মাটি চাপা দেব। আমার ভাইরা চিন্তা কর, ও আমার যুবকেরা, ও নবী পাকের উম্মত, উম্মতিরা গা, আমার আপনার নবী দয়া নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ গা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবা অচল হয়ে চলচল করে কাঁদে গে। ও যুবকেরা, জোহরের আজান হয়, জোহরের আজান হয়, ঘর থেকে বার হয়ে যায়, স্ত্রীকে ভুলে যায়, ও স্ত্রী না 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 গা, আপনি খাবার দাবার রেডি করেন, বিশ্ব নবী আসবে, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, সন্তান চলে গেছে তো কি হয়েছে গে, মোস্তফা জানে না আমার আমার বাড়িতে হাজির হবে, আপনি কাঁদবেন না, কাঁদবেন না। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত, উম্মতিরা, আল্লাহর রাসূলের সাহাবা ডুবতে ডুবতে কাঁদতে কাঁদতে গে মসজিদে নববী শরীফে গে হাজির হয়ে যায়। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত, উম্মতিরা, আল্লাহর রাসূলের সাহাবা আল্লাহর রাসূলের পিছনে গে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, আর তার দুটো বাচ্চার কথা অজরে মনে পড়ে, চচ্চর করে কাঁদে গে বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে যখন নামাজ পড়ে গে মনে মনে চিন্তা করে গে না না না, যে দুটো বাচ্চা আমাকে আব্বা আব্বা বলে ডাকে গে, মাকে আম্মু আম্মু বলে ডাকে, ওই বাচ্চার ডাক কি আর শুনতে পাবো না, ওই আব্বুর ডাক কি আর শুনতে পাবো না। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত, উম্মতিরা, আল্লাহর রাসূলের সাহাবা এমন করে পিছনে যখন ডুবতে ডুবতে কাঁদতে কাঁদতে আল্লাহর নামাজটাকে আদায় করলেন, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরিয়ে দিয়ে বিশ্ব নবী রাসূলুল্লাহ ওই সাহাবাকে বলছো, আমার সাহাবারে চলো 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 তোমার বাড়িতে চলো গো, আমি রাসূলুল্লাহ সাহাবাদেরকে নিয়ে হাজির হয়ে যায়। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত, উম্মতিরা, আমার আপনার নবী দয়া নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবাদেরকে সঙ্গে করে নিয়ে গে ওই গরিব সাহাবার বাড়িতে গে মেহমানদারির জন্য মেহমান হয়ে পৌঁছে গেলেন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত, উম্মতিরা, আমার আপনার নবী দয়া নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় সাহাবাকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবারে তোমার এই নান্না মুন্না দুটো বাচ্চা ছেলে ছিল গো, ওই বাচ্চা দুটো কোথায়? ও যুবকেরা, আল্লাহর রাসূল যখন জিজ্ঞাসা করলো বাবার চোখের পানি ধরে রাখতে পারলো না, ডুবরে ডুবরে কাঁদে গে আর বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আমার বাচ্চা ছেলে দুটো বড় উশৃঙ্খল, বড় উশৃঙ্খল, বড় বদমাইশ, তারা আপনাকে ডিস্টার্ব করবে বলে গে তাদেরকে একটা মাঠে খেলাতে পাঠিয়ে দিয়েছি। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত, উম্মতিরা, আমার তো আর নবী জানিয়ে দিলেন, ও আমার সাহাবারে না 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 না, তুমি যে খাবার জন্য যে ইন্তেজাম করেছো, আমি রাসূলুল্লাহকে মেহমানদারি করার জন্য যে ইন্তেজাম তুমি বাড়িতে করেছো, না না না, ওই খানাটাকে আমি রাসূলুল্লাহ ততক্ষণ পর্যন্ত ভক্ষণ করবো না যতক্ষণ পর্যন্ত তোমার ওই দুটো ছেলে না এসে আমি রাসূলুল্লাহ আমার গালে তারা ভক্ষণ না করবে। আমার ভাইরা, বিশ্বনবী বলছে যতক্ষণ তোমার বাচ্চা দুটো আমার হাত থেকে খাবার গ্রহণ না করবে আমি ততক্ষণ পর্যন্ত খাবো না। এখন আপনারা বলেন ওই বাচ্চা কি খাবে, এ ওই বাচ্চা কি খাবে? শুনছেন তো আপনারা কথা বলেন, ওই বাচ্চা কি হয়ে গেছে, বেঁচে আছে না মরে গেছে? হ্যাঁ,
মারা গেছে, তোমার রসুলের পাওয়ার দেখেন, এই আমার রসুলের পাওয়ার দেখেন, আমার রসুল কি না পায়। একজন ইহুদি বালক, একজন ইহুদি মহিলা বিশ্বনবী মসজিদে নববীতে বসে আছেন, হঠাৎ করে এসে বলছেন, হে মোহাম্মদ, আমি আপনার এখানে ঈমান গ্রহণ করতে আসিনি, নামাজ পড়তে আসিনি, কোরআন তেলাওয়াত শুনতে আসিনি, আমি শুনেছি পূর্বে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত মানুষকে জিন্দা করত, কবরের সামনে যা যেত আর বলতো কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে খাড়া হয়ে যাও, অর্থাৎ খাড়ায় দাঁড়িয়ে যাও, তখন সেই কবর ফেটে মাইয়ে দাঁড়িয়ে যেত। তুমি কেমন নবী আমি পরীক্ষা করতে চাই, আমার আজ থেকে 6 মাস আগে আমার 14 বছরের একজন মেয়ে ইন্তেকাল করেছি, তুমি যদি ওই মেয়েটাকে জীবিত করতে পারো তাহলে তোমার হাতে কালেমা পড়ে মুসলমান হব। এ জীবন আমার রসুল বিচকে বিচকে আসে আর বলে, মা যাও কবরস্থানে চলে যাও, আমার ত্রাণ নবী কবরস্থানে গেল, আর সামনে গিয়ে বলছে আল্লাহর হুকুমে মা তুমি দাঁড়িয়ে যাও, সঙ্গে সঙ্গে কবর ফেটে গেল, ওই 14 বছরের মেয়েটা জীবিত দাঁড়িয়ে গেল। জোরে জোরে বলবেন না, জীবিত যখন দাঁড়িয়ে গেল বিশ্ব নবীর, এই আমার দয়ার নবীর শান দেখেন, আমার দয়ার নবীর মান দেখেন, আজকে রসুল্লাহর জন্য দুনিয়ার জমিনে এখনো রুজি ভক্ষণ করছি গো, যে জামাটা পরে আছো কার জন্য পরে আছো মা, যে শাড়িটা পরে আছো, যে চুড়িদারটা পরে আছো মা কার জন্য পরে আছো, আমার রসুল্লাহর ওসিলায় পরে আছো। একটা বিল্ডিং এর সঙ্গে আর একটা বিল্ডিং খাড়া করার ক্ষমতা আল্লাহ আপনাকে কেন দিচ্ছে, আমার রসুল্লাহর ওসিলায় দিচ্ছে। যদি বলে বলবেন না, এক একটা মহিলারা বিয়ে করেছে 10 বছর 12 বছর 14 বছর 17 বছর সন্তান আসে না পেটে, কি মনে করছে, কিন্তু আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, হজ করেন না, জাকাত দেন না, তারপরেও 1 মাস বিয়ে করেছেন, 6 মাসের মধ্যে আপনার বিবির পেটে আল্লাহ বাচ্চা দিয়ে দিয়েছে। যদি কারো সিলাই দিচ্ছে সব, হ্যাঁ সবই তো বলছে আমার আমার, হুজুর এটা দেখতে পাচ্ছেন এখান থেকে ওই কলা গাছের মোড় পর্যন্ত ও সব আমার, হুজুর আপনি কি জানেন আমার ভাই 4 কাঠা জায়গা আল্লাহকে দিয়েছে তাই আল্লাহর ঘর হয়েছে, ককাটা দিয়েছে 4 কাঠা, এ জমিন কার, জমিন কার, এই পকেটে যে পয়সা আছে এ পয়সা কার, হ্যাঁ সবই তো আল্লাহর, তুমি কি করে বলো যে আল্লাহ আমার ভাই 4 কাঠা জায়গা দিয়েছে বলে আল্লাহর ঘর হয়েছে। হ্যাঁ আল্লাহ এক্ষুনি যদি বলে কোন, জবান বন্ধ হয়ে যাবে, পাবজি খেলাও বেরিয়ে যাবে, পাবজি ছাড়ো নামাজ ধরো, ফ্রি ফায়ার ছাড়ো নামাজ ধরো, হ্যাঁ হোয়াটসঅ্যাপ ছাড়ো, ফেসবুক ছাড়ো, ইনস্টাগ্রাম ছাড়ো, জি বাংলা ছাড়ো, কি ধরো, কোরআন ধরো আর নামাজ পড়ো, ওই কোরআন যদি সিনার মধ্যে গেঁথে রাখে, এই সাহাব আর যে 2টো বাচ্চা ছেলে মারা গিয়েছে, রসুল বলছে কি, এই যতক্ষণ পর্যন্ত তোমার বাচ্চা 2টো না খাবে ততক্ষণ পর্যন্ত আমি রসুলুল্লাহ স্পর্শ করব না, সঙ্গে সঙ্গে কদমে পড়ে কাঁদছেন, ইয়া রসুলাল্লাহ আমার বাচ্চা, পুরো ঘটনাটা আমি আর বলে সময় নষ্ট করব না, পুরো বাচ্চাটার পুরো হিস্ট্রিটাকে বলে দিলেন। আল্লাহর রসুল বলছে চলো, আমি যে বলেছি তোমার যে নিয়ত ছিল, আমি রসুলকে 1 লোকমা খাওয়াবে, আর আমি বলেছি যতক্ষণ পর্যন্ত সন্তান না খাবে আমি রসুল খাবো না, চলো তোমার বাচ্চা কোথায় আছে আমার একটু দেখাও। এই যুবকেরা মা কাঁদছেন বাপ কাঁদছেন, আমা ভাইরা ও নবী বাকের উম্মত উম্মতিরা গা ও নবী দিওয়ানারা বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দয়ার নবী ওই গরীব সাহাবা আল্লাহ রাসূলের আওয়াজটা ধরে গে অজন হয়ে কাঁদতে কাঁদতে গে রাসূলুল্লাহকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ গা ইয়া হাবিবাল্লাহ গুদর আমার বাচ্চা 2টো আর দুনিয়ার শরীরে নাই, তারা আমাকে আব্বা বলে ডাকবে না, তারা তার মাকে মা বলে ডাকবে না, আল্লাহ রাসূল বলছে যতক্ষণ পর্যন্ত ওই বাচ্চা খাবে না আমি রসুলও খাওয়ার স্পর্শ করব না, আল্লাহ রসুলের ওই গরিব সাহাবা আল্লাহ রসুলের হাতটা ধরে গে ঘরের পিছনে গে বাচ্চা 2টো কাফন দিয়ে বসি শুয়ে রেখেছে। ও যুবকেরা বিশ্ব নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়তে বাচ্চা 2টোর কাছে গিয়ে গে কাফনটা সরিয়ে দিলেন, কাফনটা সরিয়ে দিয়ে বিশ্ব নবী আকাশের দিকে তাকিয়ে
তাকিয়ে গে আল্লাহর দরবারে দুটো হাত তুলে গে ওই সময় বাচ্চা দুটোকে বলেছিলেন এ বাচ্চা গা আল্লাহর হুকুমে তোমরা দাঁড়িয়ে যাও ও যুবকেরা আল্লাহর রাসূল যখন বললেন ওই বাচ্চা দুটো জীবিত হয়ে দাঁড়িয়ে গেলে জোরে বলেন জোরে বলা যাবে না সুবহানাল্লাহ বাচ্চা দুটো জীবিত হয়ে গেলে বিশ্ব নবী বাচ্চা দুটোকে জড়িয়ে ধরে চুপ মন খেলেন জোরে বলেন জোরে বলা যাবে না ভাই মহব্বতে বলা যাবে না নারে থাকবে আল্লাহ বলছেন কোরআনে আহাসিবান নাস ওয়াইতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন আল্লাহ বলছে হে আমার বান্দারে আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম আহাসিবান নাস ওয়াইতরাকু আইয়াকুলু আমান্না তোমরা যারা ঈমান এনেছো তোমরা যারা ঈমান এনেছো এই আমরা কালেমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরা তো ঈমান এনেছি আমরা ঈমান এনেছি তো তাহলে আমরা যারা ঈমান এনেছি আল্লাহ আমাদের সতর্ক করার জন্য বলছেন আহাসিবান নাস ওয়া ইতরাকু আইয়াকুলু আমান্না যারা ঈমান এনেছে তারা কি মনে করে আমি আল্লাহ তাদেরকে ছেড়ে রেখে দেব তাদেরকে আমি আল্লাহ ছেড়ে দেব তারপরের আয়াতে আল্লাহ বলছেন অহম লা ইফতানুন আমি আল্লাহ তাদেরকে কি এক্সাম নেব না আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা নেব না তাহলে এর দ্বারা কি বুঝলা যে আমাদের প্রত্যেক বাড়িতে বাড়িতে প্রত্যেক ঘরে ঘরে সেকেন্ডে সেকেন্ডে নিঃশ্বাস ছাড়ছি আর নিঃশ্বাস নিচ্ছি এই যে শ্বাস প্রশ্বাস চলছে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমাদের কিন্তু পরীক্ষা হচ্ছে তাই যুবক নিজেদের পরিবর্তন হওয়ার চেষ্টা করেন তাই আমি রাকিবুল আজিজ বক্তিয়ারি আপনাদেরকে বলে গেলাম আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করুন আপনারা যারা মায়েরা আপনাদের সন্তানগুলোর হাতে আপনারা অ্যান্ড্রয়েড সেট তুলে দিচ্ছেন মোবাইল তুলে দিচ্ছেন মোবাইল তুলে দেওয়ার আগে আপনার ছেলে মেয়ের হাতে আপনি আরবি কিতাবটা তুলে দিন যাতে ও কোরআন শিক্ষা অর্জন করতে পারে কারণ ও যদি কোরআন পড়ে মা তুমি এন্তেকাল হলে তোমার কবরের পাশে গিয়ে ওই ছেলেটা ওই মেয়েটা সূরা ফাতিহা শরীফ ইখলাস শরীফ দরুদ শরীফ পড়ে যখন আল্লাহর দরবারে দোয়া করবে আল্লাহ আপনার কবরটাকে নূরুল আলার নূর বানিয়ে দেবে জোরে বলুন সুবহানাল্লাহ জোরে বলুন সুবহানাল্লাহ দিল কা ও জানা নামে মোহাম্মদ আঁখো কা তারা নামে মোহাম্মদ এই জোরে বলেন একটু জোরে হবে না সুবহানাল্লাহ একটু হাত উঁচু করে হবে না সুবহানাল্লাহ হাত উঁচু করে হবে না সুবহানাল্লাহ দিল কা ও জানা নামে মোহাম্মদ আঁখো কা তারা নামে মোহাম্মদ জান্নাত কে পাতো পে আরশে উলা পর আদম নে দেখা তা নামে মোহাম্মদ দিল কা ও জানা নামে মোহাম্মদ আঁখো কা তারা নামে মোহাম্মদ পুছে গানা পুতু হেলায়া ক্যা ক্যা মে তো কহুঙ্গা নামে মোহাম্মদ দিল কা ও জানা নামে মোহাম্মদ আঁখো কা তারা নামে মোহাম্মদ কিয়ামতের মাঠে আল্লাহ জিজ্ঞাসা করবে বান্দা এ বান্দি দুনিয়া থেকে তুমি কি নিয়ে এসেছো যদি রাসূলুল্লাহর মহব্বত ভালোবাসা হয় তাহলে আমরা বলবো আল্লাহ জিজ্ঞাসা করবে পুছে গানব তু হেদায়া ক্যা ক্যা মে তো কাহুঙ্গা নামে মোহাম্মদ দিল কাউ জালা নামে মোহাম্মদ আঁখো কা তারা নামে মোহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা আমার ভাইয়েরা তাই
আমি আপনাদেরকে বলতে চাই যে আল্লাহ আমাদেরকে বললো যারা ইমান এনেছে আমি কি তাদেরকে ছেড়ে দেব? অহুম লা ইফতানুন, আমি আল্লাহ তাদের কি এক্সাম নেব না, পরীক্ষা নেব না? এ যুবক, আল্লাহ তোমাকে 700 টাকা রুজি দেবে, আল্লাহ তোমাকে 500 টাকা রুজি দেবে, আর ওই রুজি যখন তুমি ইনকাম করবে, আল্লাহ যখন তোমার হাতে রুজি দেবে, ওই সময় আল্লাহ পাক ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে, এ আমার মালাইকা ফেরেশতারা এই গ্রামের যুবকদের নাম ধরে বলবে যে আমার ওই যুবকটা কি করছে? তখন আল্লাহর ফেরেশতা বলবে, আল্লাহ 500 টাকা রুজির জন্য, 1000 টাকা রুজির জন্য আপনার ওই ছেলেটা 10 তলার উপরে পেটে বেল লাগিয়ে পুট্টি করছে, প্যারিস করছে। আল্লাহ বলবে, এ বান্দা, আমি যদি ওই 10 তলা বিল্ডিং এর উপরে যে বান্দা বেল পরে পুট্টি করছে, প্যারিস করছে, তার বেলটাকে যদি আমি আল্লাহ কেটে দিই তাহলে কি হবে? আল্লাহ ফেরেশতা বলছে, আল্লাহ ও পড়ে যাবে, ওর হাত ভাঙতে পারে, মাথা ভাঙতে পারে, হয়তো ইন্তেকালও করতে পারে। আল্লাহ বলছে, ওর পিছনের দিকে তাকা, কে আছে ওর বাড়িতে? এই রুচি নিয়ে ও কাকে কাকে খাওয়াবে? আল্লাহর ফেরেশতা বলে, আল্লাহ ওর মা খাবে, ওর বাপ খাবে, ওর সন্তান খাবে, ওর পুত্র খাবে, ওর স্ত্রী খাবে, ওর মেয়ে খাবে, আল্লাহ ওর সংসারে পারুসিরা খাবে। আল্লাহ বলছে, যা ওর বেলটাকে কাটিস না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তোমাকে পরীক্ষা করছে 500-700 দিয়ে, তুমি যখন ওই কি বলে নরঘাট আর আপনার নন্দকুমারের পাশে হরিপদর দোকান থেকে 10 টাকায় 10 লক্ষ টাকা স্বপ্ন দেখার জন্য তুমি 10 টাকা দিয়ে ওই হালাল রুজি ইনকাম করে ওই হালাল টাকা দিয়ে 700 টাকার ভিতর থেকে, 500 টাকার ভিতর থেকে, 300 টাকার ভিতর থেকে 10 টাকায় 10 লাখের জন্য যে লটারিটা কাটবে, ওই লটারি কাটা জায়েজ না হারাম? যুব জোরে বলো, চিৎকার করে বলো, যুবকরা যে হারে পাবজি খেলাচ্ছে, যে হারে ফ্রি ফায়ার খেলাচ্ছে, সে হারে লটারি কাটছে। এ তোমরা লটারি কারা কারা কাটো একটু হাত তুলে দিন। হ্যাঁ, এ লটারি কাটা হয় নাকি? এ যুবক ভাইরা বলেন, ভালো একটু তকবিদার নারে তকবির, এ চো তকবিদার নারে তকবির, নারে তকবির ভাই। আল্লাহ কোরআনে বলছেন, যারা লটারি কাটছে, শোনেন না, যারা লটারি কাটছে, যারা সুদ খাচ্ছে, যারা বাজে কাজের সঙ্গে লিপ্ত হচ্ছে, এরা মনে করছে আল্লাহ দেখছে না, কিন্তু আল্লাহ পাক বলছে, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এ বান্দা, তোর ঘাড়ের শিরা থেকে উপশিরা, এই ঘাড়ের শিরা উপশিরা থেকে অতি নিকটবর্তী আমি আল্লাহ তোদের সাথে আছি। তুমি যত পারো জেনা করো, যত পারো হারাম খাও, যাই খাও, তুমি মনে করো কোথায় আছে আল্লাহ? শিরা থেকে অতি নিকটবর্তী আল্লাহ আমাদের সাথে আছে। জোরে বলবেন না। তুমি চিন্তা করো, আল্লাহর রসুল কাঁদছে যে আমি চলে যাওয়ার পরে আমার উম্মতের কি হবে। আল্লাহ বলছে, তুমি পর্দা নেওয়ার পরে তোমার উম্মতের দায়িত্ব আমি আল্লাহর। তুমি দেখো, 2 বছর লকডাউনে আমরা বাড়ির থেকে বেরোতে পেরেছি, যখনই বেরোতে পেরেছি পোদের পাচা লাল করে দিয়েছে প্রশাসন, মেরে দুম দাঁড়াক্কা মার। ওরা যা ঢোল পিটিয়েছে আমাদের মনে করে যে ঢোল, দুম দাঁড়াক্কা পিটিয়েছে শুধু, বুঝলেন? কিন্তু আমার ভাইয়েরা, তুমি চিন্তা করো, তোমার রুজি নেই, কিছু নেই, তারপরেও একটা মানুষ হাত তুলে বলেন, হুজুর যে 1 মাস ধরে না খেয়ে আছি। এই কেউ বলেন, দেখে 2 বছর লকডাউনে কোনো রুজি নাই, আল্লাহ আমাদের বসিয়ে বসিয়ে খাইয়েছে। জোরে বলবেন, জোরে বলবেন না, এটাও প্রমাণ হয়ে গেল আল্লাহ আমাদের জামিনদার হয়ে আছে। ওই জন্য বড় বড় বিপদ থেকে আল্লাহ রক্ষা করছেন। আমার ভাইয়েরা, নিজেদেরকে পরিবর্তন হয়। একটা জিনিস আমি বলে যাই, আপনারা ডেকেছেন, আমি প্রায় 550 কিলোমিটার দূর থেকে আপনাদের ডাকে সাড়া দিতে চলে এসেছি, কিন্তু আমি আপনাদেরকে বলছি একটা দাওয়াত দিয়ে যাব। আমার যুবক ভাই আমুল ভাই, সাবির ভাই, আমার বাবাজিদেরকে, আপনার যেরকম এসেছি, আমি এখনও কিছু না খেয়েই উঠেছি, কিন্তু আমি যাবার পরে কী করবো জানি না, কিন্তু আপনারা যে আমাকে একটু সুযোগ দিয়েছেন কথা বলার, আমি আপনাদের প্রতি খুশি। আল্লাহকে বলছি, আল্লাহ আমি গুনাহগার খাতাগার, আমার দোয়া কবুল নাও হতে পারে, আমার পূর্বপুরুষ আপনার বান্দা ছিল, এবং যারা আপনাকে খুশি করেছেন, যারা রাতের অন্ধকারে দিনের আলোতে জিকির করেছেন। সুতরাং এয়ারপোর্টের ভিতরে একটা মসজিদ আছে, এই শুনেন, এয়ারপোর্টের ভিতরে একটা মসজিদ আছে, ওই মসজিদের ভিতরে আমার পদ্মজি আহমদ রেহানি জালালি মাটি করে, 2 মানুষ মাটি গর্ত করে ওখানে আল্লাহ জিকির করতেন। জোরে বলে, জোরে বলে না, সুবহানাল্লাহ। এ মোদিবাবু অনেক চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে কি মসজিদটাকে তুলে দেওয়ার, কিন্তু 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 পারেনি। জোরে বলে, আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করবে। আমার যুবকদের বলছি,
দুনিয়ার কাউকে ভয় পাবে না, আল্লাহকে ভয় পাবে। আসুন একটু সালাম পড়ে নিই। ইয়া নবী আমুল ভাই, চিন্তা করো না, বদগাম চমকে সিতারা হাজিরি কহো ইশারা দেখ কর রাজা মন পিয়ারা লও সালাম হব তো আমারা ইয়া নবী